হ্যালো গাইজ, গুড মর্নিং। আমি রিয়া, সঙ্গে সুদীপ তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা এখন আছি বকখালিতে, আর বকখালির আজকে কিন্তু দ্বিতীয় দিন। আর আজকে আমরা ঘুরে দেখাবো বকখালির কিছু সাইট সিন। প্রথমে যে প্লেসটা আমরা ডিসাইড করলাম সেটা হলো ফ্রেজারগঞ্জের ফিশিং হারবার। গেট থেকে ঢুকতে না ঢুকতেই টোল রুম থেকে আমরা আমাদের টিকিটটা কালেক্ট করে নিলাম, আর পার টিকিট কিন্তু 10 টাকা করে। আমরা চলে এসেছি ফ্রেজারগঞ্জের, আর এই ফ্রেজারগঞ্জের এটাই কিন্তু ফিশিং হারবার। এখান থেকেই সমস্ত ট্রলার মাছ ধরার জন্য যায়, আবার মাছ ধরে এখানেই ফিরে আসে। আর এখান থেকেই কিন্তু জম্মুদ্বীপ, মৌসুমী, ভাগলপুর, লুধিয়ানার মতো নানা জায়গায় সাইট সিনের জন্য কিন্তু নিয়ে যাওয়া হয়। আর প্রত্যেকটা সাইট সিনের জন্য কিন্তু আলাদা আলাদা ভাড়া আছে, যেটা কিনা তোমাদের ওখানে গিয়েই কথা বলে নিতে হবে। আর আমাদের ঠিক সামনে যে খাল বা খাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটার নাম কিন্তু এডওয়ার্ড ক্রিক। ট্রলারগুলো দেখতে কিন্তু বেশ লাগছিল, কিন্তু যে কারণে আমরা গেছি সেটাই দেখা হলো না। ওই যে মাছ দেখা, কারণ এই সময় মাছ ওঠে না। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সরকার থেকেই এদেরকে মাছ ধরা বারণ করে, কারণ এই সময় নাকি মাছেরা ডিম পাড়ে, তার জন্য মাছ ধরা বারণ আছে। আর আমরা যেহেতু এই সময় গেছি, সেই জন্য আমরা মাছটা দেখতে পারিনি। ফ্রেজারগঞ্জের ফিশিং হারবার দেখে এখন আমরা যাচ্ছি গঙ্গা মাতার মন্দিরে। দূর থেকেই কিন্তু মন্দিরটা বেশ লাগছে। মন্দিরটা যেহেতু বন্ধ আছে, সেই জন্য আর প্রতিমার দর্শন করতে পারলাম না। তবে মন্দিরটা কিন্তু বাইরে থেকে বেশ সুন্দর লাগছিল। মন্দির থেকে বেরিয়ে একটু সামান্য যেতে না যেতেই সামনে একটা বিচ পড়ল। আর এরকম কিন্তু প্রচুর ট্রলার দেখছি এখানে দাঁড়িয়ে আছে বিচের সামনেই। এখন যে বিচটায় আছি, সেই বিচটা কিন্তু অন্যান্য বিচের থেকে দেখছি অনেকটাই আলাদা, কারণ এখানে না বাইরের কোনো লোক ছিল না। এখানে যা লোক ছিল সব লোকালের লোক ছিল, আর ওরা কিন্তু একমাত্র এখানে শুধু মাছ ধরছিল। মাছ ধরার জন্যই কিন্তু এখানে ছিল, আর নানা রকম মাছ ধরছিল আর ওগুলোকে আলাদা করছিল। মাছ দেখার সাথে সাথে পুরো বিচটাকেও ঘুরে দেখছিলাম। সাথে দেখছিলাম বিচে প্রচুর এমন কাঁকড়া, যেগুলো কিনা এরকমভাবে ঘুরে বেড়াচ্ছে। খুব ভাল লাগছিল দেখতে। শুধু কাঁকড়াই নয়, কাঁকড়া ছাড়াও কিন্তু বিচ থেকে এমন অনেক অনেক ভালো ভালো জিনিস, যেমন এই শঙ্খটাকেই দেখো, এত সুন্দর শঙ্খটা। মানে ওটাকে আমি ঠিক করেছি আমি ওটা বাড়িই নিয়ে যাব, ওই জন্য চটপট করে সমুদ্রের জলে ধুয়ে নিয়ে আমি ওটাকে ব্যাগে ভরে দিলাম। এগোতে লাগলাম আরো কিছু সাইট সিন দেখার জন্য। একটু এগোতে না এগোতেই চোখে পড়লো আরো একটা সুন্দর বিচ। আর এই বিচটাতে কিন্তু হিউজ পরিমাণে লোকালের লোক আছে, যারা কিনা ওই জাল দিয়ে প্রচুর পরিমাণে মাছ ধরছে। তো আমরাও ওখানে সময় কাটালাম, আর টাইমটাও এত সুন্দর ছিল, ওয়েদারটাও এত ভালো ছিল, সামনে সমুদ্র ছিল, প্রচুর হাওয়া দিচ্ছিল। তো আমরাও একটু সময় কাটাতে লাগলাম। এতক্ষণের বিচগুলো তো ঠিকঠাকই ছিল, কিন্তু নেক্সট যে বিচটা যাব সেটা এখানকার একটা পপুলার বিচ, সেটা হচ্ছে ফ্রেজারগঞ্জের সি বিচ। আর এই ফ্রেজারগঞ্জে আসার জন্য তোমরা কলকাতা থেকে 117 নম্বর জাতীয় সড়ক ধরে তোমরা কিন্তু ইজি চলে আসতে পারো। আর এর জন্য সময় খুব বেশি লাগবে না, 4 থেকে 4.5 ঘন্টার মধ্যেই তোমরা চলে আসতে পারো। এছাড়া তোমরা যারা যারা বকখালিতে আসবে বলে ঠিক করেছো, তারা কিন্তু এই হেনরি আইল্যান্ডের সাথে সাথে এই বিচটাতেও ঘুরে যেতে পারো, বেশ লাগবে। এই বিচে গিয়ে সবার প্রথম তোমাদের চোখে পড়বে ফ্রেজার সাহেবের ধ্বংসাবশেষ বাড়িটা,
যেটা কিনা ঝড় হোক বা সমুদ্রের যে কোনো কারণে হোক বাড়িটা ভেঙে পড়েছে। বিচ থেকে ওপরের দিকে উঠেই তোমাদের সবার প্রথম চোখে পড়বে একটা শিব মন্দির। দর্শনের জন্য আমরা এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখলাম ওখানে কিন্তু একটা না আরো অনেক মূর্তি রয়েছে। তার মধ্যে এমন একটা দেবী মূর্তি রয়েছে যিনি কিনা একটা মৎস্যের উপর বসে আছে। আমি জানি না এটা কি দেবী বা ওনার নাম কি বা উনি কি নামে পরিচিত। এই দেবীর এক্সাক্ট কি নাম আমি সেটা জানি না। তোমরা যদি কেউ জানো আমায় কমেন্ট করে অবশ্যই বলো। এছাড়া ফ্রেজারগঞ্জের সি বিচে কিন্তু এমন অনেক উইন্ড টারবাইন দেখতে পাবে, আর এর দ্বারাই ইলেকট্রিসিটি তৈরি করা হতো। কিন্তু এখনের অবস্থা দেখে মনে হচ্ছে এগুলো পুরোপুরি অচল হয়ে গেছে। বকখালির সাইট সিইং যেহেতু শেষ হয়ে গেছে, তো আমরা দক্ষিণ 24 পরগনার ফেমাস পিটাই পরোটাটা খেয়ে আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিলাম। যেহেতু আমাদের বকখালি ঘোরাটা কমপ্লিট হয়ে গেছে, তো লাস্টবারের মতো আমরা বকখালি সি বিচটা একটু ঘুরে নিলাম, একটু সময় কাটিয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্য করে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর পেজটাকে ফলো করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর তোমরা কিন্তু অনেকেই আছে যারা আমার পেজটাকে ফলো করো না, তো ফলো করে দিও। টাটা।